আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর এই রেসিপিটা অনেক পুরনো দিনের, সেই আগেকার দাদি নানি আমলে আর কি এটাকে তৈরি করা হতো। এখন অনেকটাই বিলীন হয়ে গেছে। তো চিন্তা করলাম আপনাদের সবার মাঝে আমি রেসিপিটা তৈরি করে দেই। আর যারা অনেকে হয়তো চিনেন, আবার অনেকে এখনকার যুগের আমার মনে হয় না খুব বেশি আর কি চিনেন। তো যাই হোক, এই রেসিপিটা আর স্পেশালি আমি যার জন্য আমার চ্যানেলে দিচ্ছি, তিনি হচ্ছেন আমাদের প্রিয় বড় ভাই, প্যাশনেট গার্ডেনার ইউকে ব্লগার, যিনি একজন গার্ডেনার। ওনার চ্যানেলটা সবাই অনেকেই চিনেন। তো ওনার উদ্দেশ্যে উনি একদিন কথায় কথায় বলেছিলেন যে উনি কখনো এটা খাননি। তো আমি বলেছিলাম, ঠিক আছে ভাইয়া, আমি রেসিপিটা চ্যানেলে দিয়ে দিব, আপনি দেখে নিয়েন। তো ভাইয়া বলেছেন ঠিক আছে, এটা দিয়ে দিয়েন। তো এর জন্য ওনার জন্য আর কি আমি স্পেশালি এটা দিচ্ছি। তো যাই হোক, এখন আমরা এই রেসিপিটা তৈরি করতে আমাদের এখানে দুইটা উপকরণ লাগছে: সিদ্ধ চাল আর ড্রাই শুকনা উড়ি বিচি। তো প্রথমে আমরা উড়ি বিচিগুলাকে ভেজে নিব। আর এটা তৈরি করতে 3টা স্টেপ লাগবে। তো প্রথম স্টেপে আমরা এটা শুরু করছি, সে উড়ি বিচিটাকে, সিমের বিচিটাকে আর কি ভেজে নিব। তো আপনাদেরকে টিপসগুলোও বলে দিব আমি। যখন আপনারা সিমের বিচি ভাজবেন তখন এটাকে নাড়া বন্ধ করবেন না, অনবরত নাড়তে থাকবেন। আর আগুনের আঁচটা একেবারে সমানভাবে রাখবেন। কম, মানে কখনো কমাবেন কখনো বাড়াবেন, এরকম করবেন না। একই তাপে আর কি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভেজে নেবেন। তো এটা যখন ফুটে উঠবে তখন নামিয়ে এখন আমরা চালটা ভাজতে শুরু করে দিব। তো চালটাকেও ঠিক একইভাবে অনবরত নাড়তে হবে, এটাকে নাড়াচাড়া বন্ধ করা যাবে না। যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে চালটা ভালোভাবে ফুটে উঠবে না। আর যদি ভালোভাবে ফুটে না ওঠে তাহলে তো মানে কড়াই বেলতে আর কি কড়াইটা সুন্দরভাবে ভাজা হবে না। তো এটাকে অনবরত নাড়তে থাকবে। তো এটাকে নাড়তে নাড়তে এভাবে যখন ফুটে উঠবে আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা চিনেন তো চিনেন, যারা চিনেন না তাদের জন্য বলে দিচ্ছি, যখন এটা ফুটে উঠবে তখন এটাকে নামিয়ে ফেলবেন। তো এই তো আমার একবার ভাজা শেষ হয়ে গেছে, আরেকবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার সুবিধার্থে। যারা যারা আর কি নতুন চিনেন না তাদের জন্য কড়াইটা কীভাবে ভাজতে হয়। তো এই যে আবারও আমি চাল দিয়ে দিলাম। আর আপনারা অল্প অল্প করে চাল নেবেন, বেশি করে চাল নিলে আবার ফুটে উঠবে না সুন্দর করে। আর অনবরত নাড়তে থাকবেন আর আগুনের তাপটা একই মাপে রাখবেন। এই যে দেখিয়ে দিচ্ছি আমি, এভাবে মিডিয়াম আঁচে রাখবেন। তো তাহলে পুড়েও যাবে না, আবার মানে নষ্ট হবে না। তো এভাবে করে সবগুলা ভেজে নেবেন। আমি এক ধাপে ভেজেছিলাম, এখানে একটু আঁচ কমিয়ে ফেলেছিলাম, তখন সেগুলা ভালোভাবে ফুটে ওঠেনি। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এগুলা কত সুন্দর ফুটে উঠেছে। আমি আগুনের তাপটা ঠিক মাপে ছিল আর অল্প করে ভেজেছিলাম। আর এই যে দেখুন, এগুলা কীভাবে ফুটে ওঠেনি, একেবারে লাল হয়ে গেছে কিন্তু ফুটে ওঠেনি। তো এই তো আমার কড়ইগুলো ভাজা শেষ। এখন আমি এগুলোকে পানি দিয়ে ভিজিয়ে রাখবো, কড়ই এবং যে বীজটা আমরা ভেজেছিলাম, উড়ির বীজ বা শিমের বীজ। তো দুইটাকে আমরা এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আর এটাকে আপনারা চাইলে ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারবেন, আবার যদি চান তাহলে কয়েক ঘন্টা পরেও শুরু করে দিতে পারেন। তো ওভারনাইট ভিজিয়ে রাখলে আর কি হয়, বীজগুলো ভালোভাবে পানির ভিতরে ঢুকে নরম হয়ে যায় আর কড়ইগুলো মানে ভিজে যায়। তো কড়ইগুলো ওভারনাইট না রাখলেও চলে, কিন্তু উড়ি বীজগুলা আপনারা চেষ্টা করবেন ওভারনাইট ভিজিয়ে রাখার, তাহলে অনেকটা ভালো হয়, নরম হয়ে আসে আর কি। তো এটা যখন বীজে ফুলে উঠবে তখন উড়ি বীজগুলা যখন ভালোভাবে ফুলে উঠবে তখন আমরা এটার যে বাইরে বাদা আছে, মানে শেল আছে, সেই বাদাগুলা আমরা শেলগুলা তুলে ফেলবো। তো এইভাবে, যে এইভাবে হাত দিয়ে এরকম করে সবগুলা আর কি, এখন তো এখনও ভিজে নাই, তো ভিজে গেলে এটা সুন্দর করে ছুটে আসবে আর কি। তো আমরা খালগুলা ছাড়িয়ে নিয়ে তারপর আমরা সেকেন্ড স্টেপ শুরু করব। তো এই তো ভিউয়ার্স, আমরা দেখুন আমাদের বীজগুলা ভিজে গেছে। এখন এগুলাকে আমি
ছালগুলা ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নিচে দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো একটু একটু রয়ে গেছে, এগুলা কোনো সমস্যা হবে না, কারণ এগুলা তো আর ছুটানো যাচ্ছে না, একটু লেগে গেছে আর কি। তো ঠিক আছে। আর এই যে কড়ইগুলা পানি থেকে তুলে ফেলেছি। তো এখন আমরা এগুলাকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এটা সেপারেটভাবেও সিদ্ধ করতে পারবেন, আবার একসাথেও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি একসাথেই সিদ্ধ করে নিব সবগুলাকে মিক্স করে। আর আলাদা আলাদা সিদ্ধ করলে আপনারা যখন ফ্রাই করবেন তখন আলাদা প্রথমে ইয়েগুলা দিতে পারবেন আর কি, ওই বিচিগুলা দিতে পারবেন, পরে কড়ইগুলা দিতে পারবেন। তো যাই হোক, আমি এখন একটা পাতিলের মধ্যে সবগুলা কড়ই এবং বীজ একসাথে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ পানি, দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে দিব। তো এটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। তো এটা সেদ্ধ হতে থাকুক, তারপর ফিরে আসছি যখন সেদ্ধ হয়ে যায় তখন। আর এটাকে আপনারা বেশি সেদ্ধ করতে হবে না। এই যে দেখুন, কিছুক্ষণ জাল করার পরই দেখা গেছে এটা সুন্দরভাবে ফুটে নরম হয়ে গেছে। তো এটাকে একটা হাত দিলেই দেখা যাবে এগুলা মানে এমনিতেই ফুটে গেছে, তো নরম হয়ে গেছে আর কি। তো এখন আমরা এগুলাকে পানি ঝরিয়ে নেব, একটা স্ট্রেইনারে ঢেলে নেব, নিয়ে পানিটা ঝরিয়ে নেব। ভালো করে পানি ঝরে গেলে তখন আমরা থার্ড স্টেপে যাব। তো আমাদের সেকেন্ড স্টেপ শেষ, এখন আমরা যাচ্ছি থার্ড স্টেপে, মানে 3 নাম্বার স্টেপে আর কি। আমাদের 1 নাম্বার 2 নাম্বার স্টেপ শেষ, এখন আমরা আসছি 3 নাম্বার স্টেপে। তো 3 নাম্বার স্টেপের জন্য আমাদের যা যা করতে হবে সেটা হচ্ছে, এই যে আমরা পানি ঝরিয়ে নেওয়া কড়াই এবং বীজগুলা একটা স্ট্রেনার রেখেছি। আর এখানে নিয়েছি আমরা শুকনো মরিচ, যেটা এটা আমার গার্ডেনের মরিচ। আর নিয়েছি একটা বড় পেঁয়াজ। তো এখন আমরা একটা মানে ফ্রাই প্যানের মধ্যে তেল গরম হতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মরিচগুলা ভেজে তুলে নিব। এটাকে মানে রাখবো না আর কি ফানে। তো আমি মরিচগুলো একটু ধুয়ে দিয়েছিলাম, এই জন্য পানি ছিটতেছে। তো আমি ভয়ে আর কি করতেছি, আর ক্যামেরা নড়াচড়া করতেছে, এই জন্য আমি দুঃখিত। তো এই যে আমি মরিচগুলা ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি পেঁয়াজগুলা ঢেলে দিয়েছি। তো পেঁয়াজগুলা একটু নরম হয়ে গেলে এর মধ্যে আমি মশলাগুলো অ্যাড করব। তো এর মধ্যে মশলা বেশি কিছু লাগে না, অল্প কিছু মশলা লাগবে। আর একটা কথা, আপনারা অবশ্যই শুকনো মরিচ দিবেন, কাঁচা মরিচ দিবেন না। কাঁচা মরিচ দিলে আপনারা সেই স্বাদটা পাবেন না, কারণ শুকনো মরিচের ফ্লেভারটাই আর অন্যরকম। আর এই তো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর লবণ দিয়ে একটা নাড়াচাড়া করব একটু, অল্প একটু পেঁয়াজটা নরম হয়ে আসলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো এটা আপনাদের মানে যতটুকু আছে আপনারা ইনগ্রিডিয়েন্ট অনুযায়ী দিবেন, সরি, আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন আর কি মশলাটা। তো আমি এখন হলুদের গুঁড়া দিলাম, আর অল্প দিলাম ধনিয়া গুঁড়া 1 চামচের মতো দিয়ে নাড়াচাড়া করে। এই তো আর কিছু মশলা দিতে হবে না, এখানে শুধু হলুদ আর একটু ধনিয়া গুঁড়ো দিলেই হয়ে যাবে। আর শুকনো মরিচ তো আমরা দিচ্ছি তাই। তো শুকনো মরিচটা আমি ভেজে তুলে নিলাম, কারণ এখন তেলের মধ্যে যদি রাখি তাহলে এটা কিন্তু সফট হয়ে আসবে, আর আমার কাছে সফটটা ভালো লাগে না, একটু ক্রাঞ্চিটা ভালো লাগে। তো এই তো পেঁয়াজের মধ্যে মশলাটা একটু নাড়াচাড়া করে তারপর এই কড়াই আর বীজগুলা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। তো এগুলা নাড়াচাড়া করতে করতে আপনারা একটু কিছুক্ষণ পরপর নাড়াচাড়া করতে থাকবেন আর কি, যাতে তলায় লেগে না যায়। তো এরকম নাড়াচাড়া করে কিছুক্ষণ পর দেখবেন আপনারা এটা হয়ে গেছে। এই তো এটা করতে আসলে বেশি লাগে না, মানে অত বেশি ঝামেলা না মনে হয় দেখলে, মানে না জানি কত ঝামেলা, আসলে অতটা ঝামেলা না। তো এই তো হয়ে গেল আমার করই বিরান, খুব সুন্দর, খুব মজার। আর এটার কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা যখন সামনে দেখবেন তখন কালারটা অনেক সুন্দর। ক্যামেরাতে কেন জানি এটার আসল যে কালার, সেই কালারটা আসে নাই। অনেক সুন্দর এই আলো টাইপের একটা কালার এসেছে এটার। আর খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, মাশাল্লাহ। তো এই তো আমার করই বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আমি মরিচগুলো উপরে দিয়ে দিয়েছি, এখন এটাকে সার্ভ করে নিব। এই তো রেডি হয়ে গেছে। আর ধনেপাতা আপনারা আপনাদের ইচ্ছা, আপনারা চাইলে দিতে পারেন, আমি পছন্দ করি না, কারণ কড়াইয়ের যে ঘ্রাণ সেইটা ফ্লেভারটাই আমার কাছে অনেক ভালো লাগে।
তো আপনারা যারা এখনও পর্যন্ত এই রেসিপিটা ট্রাই করেননি কখনো, একবার ট্রাই করে দেখবেন। আর ইসলাম ভাই, আপনাকে বলছি, আপনার উদ্দেশ্যে আপনি ট্রাই করে দেখবেন। আমি রেসিপিটা দিয়ে দিলাম। যদি এরপরেও কোনো কিছু কোয়েশন থাকে, আপনারা বুঝতে না পারেন, আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অবশ্যই আমি বলে দিব। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাজে আসবে, ভালো লাগবে। তো আপনারা ট্রাই করে দেখবেন। আর এই তো আমাদের অতি পুরনো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম খুব সহজে। তো সবাই আজকে এই পর্যন্ত, এখানেই আমি বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, সেফে থাকেন, এই কামনায় আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। কথা হবে অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে।